খনা জন্ম। কবি মল্লিকা সেন। মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। নারী হয়েও জ্যোতিষী, রাগ করলেন পতিশ্রী। নবরত্ন সভার ধন, বরাহ আর মিহির কন। নারী যদি ঘরেই শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। ঘরের আব্রু বাঁচাতে, খনায় রাখি খাঁচাতে। খাঁচা যদি ভাঙতে চাও, ইষ্ট নামের গান গাও। যেই গিয়েছে রাজসভা, কেটে নিলেন পাপ জিহ্বা। যে মেয়েদের বাড়বে বার, হবেই হবে তাদের ছাড়। কি সুন্দর একটা দেশে বড় হচ্ছিলাম। সমুদ্রটা সবুজ আর আকাশ নীলগ্রাম। তুঙ্গে ছিল বৃহস্পতি, আকাশ হাতের তালু। রাহু এবং কেতুর সঙ্গে চাঁদ সেখানে ঢালু। চাঁদের আলোয় তার সঙ্গে প্রথম শিহরণ। জলে ভাসান বাংলা ছেলে মিহির তনুমন। আয়ুর রেখা গুনতে তার ভুল করেছেন পিতা। আসলে তার পরমায়ু 100 পারমিতা। না হয় সে বয়সে ছোট, না হয় আমি বড়। তাই বলে কি ভালোবাসা থমকে থাকে বলো? ভালোবাসার মিহির ক্রমে জ্যোতিষ শিখে নিল। গুরুমশাই বুড়ো হলেন, মিহির যুবক ছিল। বঙ্গদেশে এলাম তার বাপ পিতামোর ঠাঁই। অনেক জল ঘোলার শেষে সংসারে ঠাঁই পাই। পুঁথি আমার উঠল ভরে বচন এবং শ্লোকে। চাষা ভূষার বঙ্গদেশে বচন পড়ে লোকে। বাতাস সেই খবর নিয়ে গেল রাজার কাছে। স্বামী শ্বশুর চমকে ওঠে, রাজা বকেন পাছে। মেয়ে মানুষ বচন লেখে, জ্যোতিষ গণে ভালো। ওকে আমার সামনে আনো, মুখে ফেলবো আলো। রাজার কথা শুনে মিহির বড়ই চমকান। কি করে এই গোপন কথা হলো পাঁচকান? বউটা বড় বেহায়া তোর, মিহির শুনে রাখ। ঘরের মধ্যে জ্যান্ত আগুন, এখুনি ওকে ঢাক। বরাহ বড় ক্রুদ্ধ হন, রাজ জ্যোতিষী তিনি। তাঁরই ঘরের আব্রু নিয়ে এমন ছিনিমিনি। বলেন, শোনো বৌমা, রাজাকে বলে দাও, জ্যোতিষ কিছু জানো না, শুধু বচনা ওরাও। আর না যেন দেখি তোমায় জ্যোতিষ চর্চাতে। এখন থেকে তোমার কাজ বেগুন আলু ভাতে। আমার মুখের বুলি, আমার কলম কালি কেড়ে নিতে চায় বঙ্গদেশ। মেয়েরা জ্যোতিষী নয়, মেয়েরা বচন লিখবে না। কে বলেছে এসব কথা? আমার ভিতর যদি আগুন থাকে, কতদিন ছাই চাপা দেবে? আমি যে লিখতে চাই, আমি যে বলতে চাই, আমারও মুখের ভাষা আছে। সে কথা শোনার মতো মন নেই তোমাদের বঙ্গদেশ বরাহ মিহির। রাজা যদি গুণীজনে সমাদর করে, আর সে সম্মান আমারও মাথায় পড়ে যদি, তোমাদের পাশেই দাঁড়িয়ে যদি সে সম্মান আমি পেতে পারি, ক্ষতি কি মিহির তাতে? ক্ষতি ছিল বড় ভয়ানক, ক্ষতি হলো বড় ভয়ানক। জীব সামলাতে পারিনি, জীব আগলাতে পারিনি। খোলা মাঠে একা অসহায় দাঁড়ায়েছে মোর জিহ্বা। তালোয়ার খোলা জল্লাদ ছুটে এলো ওকে মারতে। চিৎকার করে বললাম, মারবে তো মারো আমাকে, আমি মরে যাব লহমায়। বেঁচে থাক মোর জিহ্বা। সুবচনী এই মেয়েকে দুর্মুখ করে তুলো না। বেঁচে থাকো তুমি বরাহ, বেঁচে থাক ন্যায় দণ্ড। মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না। জল্লাদ তবু থামে না,
ভয়ানক এক আঘাতে কেটে নিল আল জিহ্বা। খনা মরে গেল তখন। আমাদের নারী জিহ্বা মাঠে পড়ে আজও কাঁদছে, মাঠে পড়ে আজও কাঁদছে আমাদের নারী জিহ্বা। আবার আসিব ফিরে বঙ্গদেশে গঙ্গা জল বেয়ে। মনে রেখো ও ভারত, তোমারই দোকান কাটা এই মেয়ে।